আসসালামু আলাইকুম। আমরা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবো মোটরসাইকেলের ক্লাচ কিভাবে কাজ করে, ক্লাচ প্লেট ক্ষয় হলে কিভাবে বুঝতে পারবেন এবং আমাদের কি ভুলের কারণে ক্লাচ প্লেট নষ্ট হয়ে যায়। মূলত ক্লাচ প্লেটে কাজ হচ্ছে ইঞ্জিন থেকে উৎপাদিত শক্তি গিয়ারবক্সে যাওয়া নিয়ন্ত্রণ করা। আমরা যখন মোটরসাইকেল রাইড করি তখন আমাদের বাম হাতে থাকা ক্লাচটা চাপ দেওয়ার সাথে সাথে বাইকের গতিতে বাধা আসে, আর যখন ছেড়ে দিই তখন সামনের দিকে যাওয়ার শক্তি পাই। টোটাল এই প্রসেসটা কিভাবে কাজ করে এবং ক্লাচ মোটরসাইকেলের সাথে কিভাবে সংযুক্ত থাকে এই বিষয়টা আমরা আজকে দেখার চেষ্টা করব। পিস্টন ওঠানামার ফলে উৎপন্ন শক্তি ক্লাচের মাধ্যমে গিয়ারবক্সে যায় এবং গিয়ারবক্স থেকে চাকায়, ফলে মোটরসাইকেল এগিয়ে যাওয়ার শক্তি পায়। যেহেতু ক্লাচ ইঞ্জিন পাওয়ারের সাথে সংযুক্ত রয়েছে সেহেতু ক্লাচ ইঞ্জিনের সাথে ঘুরতে থাকে এবং ক্লাচ গিয়ারবক্সের ইনপুট শেপকে ঘোরাতে থাকে, আর ইনপুট শেপ ঘুরলে গিয়ার ওঠানামার মাধ্যমে আউটপুট শেপও ঘুরবে। আউটপুট শেপ ঘুরলে মোটরসাইকেলের চাকাও ঘুরবে এবং বাইকটি রান হবে। এখন আমরা ক্লাচ প্লেটের গঠন প্রণালী দেখব। এটা হচ্ছে প্রেসার প্লেট, যেটা স্প্রিংয়ের মাধ্যমে ক্লাচ প্লেটগুলোকে খুব জোরে চাপ দিয়ে রাখে। আর এগুলো হচ্ছে ক্লাচ প্লেট। এই ক্লাচ প্লেটে দুটি অংশ থাকে, একটা হচ্ছে স্টিল প্লেট আর এটি হচ্ছে ফ্রিকশন প্লেট। এটি হচ্ছে ক্লাচ বাস্কেট আর এটি হচ্ছে ইনার হাব। উভয়টি গিয়ারবক্সের ইনপুট শেপের সাথে সংযুক্ত রয়েছে। এখন আমরা দেখব এটি কিভাবে কাজ করে। ক্লাচ বাস্কেট গিয়ারবক্সের ইনপুট শেপের সাথে বেয়ারিংয়ের মাধ্যমে ফ্রিভাবে সংযুক্ত রয়েছে, সেই জন্য ইঞ্জিন বাস্কেটকে ঘোরালে ইনপুট শেপ ঘোরে না। অন্যদিকে ইনার হাব গিয়ারবক্সের ইনপুট শেপের সাথে দাঁতের মাধ্যমে লক অবস্থায় সংযুক্ত রয়েছে, সেই জন্য ইনার হাবকে ঘোরালে ইনপুট শেপও একই সাথে ঘুরে। এখন আমরা যদি এমন একটি লক প্লেট দিয়ে ক্লাচ বাস্কেট এবং ইনার হাবকে লক করে দিই, যেটি কিনা উপরের দিক দিয়ে ক্লাচ বাস্কেট এবং নিচের দিক দিয়ে ইনার হাবকে দাঁতের সাহায্যে লক করে রাখে, এর ফলে ইঞ্জিন থেকে উৎপাদিত শক্তি ক্লাচ প্লেটের মাধ্যমে গিয়ারবক্সে স্থানান্তরিত হবে। এখন এই প্লেটটাকে বের করে নিলে ক্লাচ বাস্কেট এবং ইনার হাব স্বাধীন হয়ে যাবে এবং ইঞ্জিনের শক্তি গিয়ারবক্সে প্রবেশ করবে না। প্লেটটা যদি ভিতরে আটকে দেওয়া হয় তাহলে ইঞ্জিনের শক্তি ক্লাচ প্লেটের মাধ্যমে গিয়ারবক্সে প্রবেশ করবে। কিন্তু এখানে একটা সমস্যা রয়েছে। এই প্লেটটি বের করে নিলে ইনার হাব ঘুরতে থাকে চাকার সাথে, ক্লাচ বাস্কেট ঘুরতে থাকে ইঞ্জিনের সাথে, এর ফলে ইনার হাব এবং বাস্কেটের স্পিড ভিন্ন হয়ে যায়, যার ফলে এটি বড় একটা দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াবে। এই সমস্যা সমাধানের জন্য ক্লাচ প্লেটের মধ্যে ফ্রিকশন প্লেটের সাথে স্টিল প্লেট ব্যবহার করা হয়। ফ্রিকশন প্লেটের দাঁত উপরের দিকে রয়েছে, যার ফলে প্লেটটি ক্লাচ বাস্কেটের সাথে লক হয়ে থাকে কিন্তু ইনার হাব ফ্রি থাকে। অন্যদিকে স্টিল প্লেটের দাঁত নিচের দিকে রয়েছে, যার কারণে এটি ইনার হাবের সাথে লক হয়ে যায় এবং এই প্লেটটি ইনার হাবের সাথে ঘুরতে থাকে, কিন্তু ক্লাচ বাস্কেটের কোনো প্রকার প্রভাব পড়ে না। এখন ফ্রিকশন প্লেট এবং স্টিল প্লেটকে যদি খুব বেশি চাপ দেওয়া হয় তাহলে ইনার হাব এবং ক্লাচ বাস্কেট একই সাথে ঘুরবে, এর ফলে ইঞ্জিন থেকে উৎপন্ন শক্তি ক্লাচ প্লেটের মাধ্যমে গিয়ারবক্সে প্রবেশ করবে। চাপের পরিমাণ কমালে ক্লাচ বাস্কেট এবং ইনার হাব বিচ্ছিন্ন হয়ে যাবে, এতে করে ইঞ্জিনের পাওয়ার গিয়ারবক্সে সঞ্চালিত হতে পারবে না। আমরা ক্লাচ বাস্কেটে অনেকগুলো প্লেট যোগ করব ফ্রিকশনের পরিমাণ বাড়ানোর জন্য। এখন আমরা দেখব কিভাবে চাপ দেওয়ার মাধ্যমে ইঞ্জিনের শক্তি সংযুক্ত এবং বিচ্ছিন্ন করা হয়। আমরা এই জন্য প্রেসার প্লেট ব্যবহার করি এবং প্রেসার প্লেটের উপর কিছু স্প্রিং ব্যবহার করব। স্প্রিংগুলোকে হাবের সাথে স্ক্রুর মাধ্যমে সংকুচিত করি এবং এই সংকুচিত স্প্রিং প্রেসার প্লেটে শক্তি প্রয়োগ করে, ফলে ফ্রিকশন প্লেট এবং স্টিল প্লেট সংযুক্ত হয়ে যায়। আবার স্প্রিংয়ের প্রেসার কমিয়ে দিলে ফ্রিকশন প্লেট এবং স্টিল প্লেট আলাদা হয়ে যায়। আর এই স্প্রিংয়ের শক্তি কমানো বাড়ানোর কাজটা আমরা করে থাকি ক্লাচ লিভারের মাধ্যমে। ক্লাচ লিভার টান দেওয়ার সময় এই আর্মটি পুশ রডকে ধাক্কা দেয়। এই রড ইনপুট রডের ভিতর দিয়ে প্রেসার প্লেটের সাথে সংযুক্ত রয়েছে, তাই পুশ রডকে ধাক্কা দেওয়ার ফলে প্রেসার প্লেট বাইরের দিকে সরে আসে, যার ফলে ক্লাচ প্লেট
চাপমুক্ত হয়ে যায় এবং ইঞ্জিন থেকে উৎপন্ন শক্তি গিয়ারবক্সে পৌঁছাতে পারে না। আবার ক্লাচ লিভার ছেড়ে দিলে ফ্রিকশন প্লেট এবং স্টিল প্লেটে চাপ পড়ে যায়, যার কারণে ইঞ্জিন থেকে উৎপন্ন শক্তি ক্লাচ প্লেটের মাধ্যমে গিয়ারবক্সে পৌঁছাতে পারে। এভাবে ইঞ্জিনের শক্তি নিয়ন্ত্রণ করা হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।